নাম বলবি না?
ছায়া সরকারের বাড়িতে যাও, ছায়া মায়া আর কি কি আছে কেমন সবার বাড়িতে যাব, ঠিক আছে তুমি যাও, তুমি শুনো আমার ধানটা ভাঙবা কেমন, নিয়ে আসো আরে ধান ভাঙো ধান ভাঙো সোনার কাবিনী, আরে মর্ত ধামে ধান ভাঙি সরি দামিনী, ধান ভাঙো সোনার কাবিনী, মূল্য দিতে হয় ধান ভাঙার মূল্য, কি হয়তো ভাববি টাকা চাইছে, তবে টাকা নয়, যা যা জুটবি তাই দেবে, যা কেমন তুমি সবার বাড়িতে যাও, যা কত মেয়ে তুমি বাবু গন্ধ, কোন দেবে কত
महारानी सनिका तुम लखाई के सजिए दाओ सुंदर भावे बड़ बस सजिए दाओ आमी निये जाबो जानिते विवाह दीते किंतु हतबाक ओली ओगो प्रभु बोलो ना अमने कथा बोलो ना आमी जे पारबो ना आमी लखाई के सजाते आमी पारबो ना स्वामी आमी पारबो ना लखाई के सजाते তাই তো হত ভাগি সন্তানি বিরহী ঢুকরে ঢুকরে কাঁদে ওই আমার ঘর করে ওন্দিনী তাই তো আমার ঘরে রয়েছে এক এক করে ছয়টি পুত্র বধূ আমি বলেছিলাম ও গো বৌমা বৌমা তোমরা সাজিয়ে দাও লোকাইকে সুন্দর ভাবি আমি নিয়ে যাবো জানিতে বিবাহ দিতি কিন্তু হত ভাগি দরজা বন্ধ করে মুখে কাপড় এঁটে ডুকরে ডুকরে কাঁদে স্বামী বিরহী চিৎকার করে বলে ওগো পিতা আমরা যে পারবো না লক্ষ্মীধরকে সাজাতে আমি জিজ্ঞেস করেছিলাম কেন তারা আমায় কি উত্তর দিয়েছে বলেছে ওগো পিতা ঠিক সময় মত সুন্দরী ভাবি লোকাই কি বর্ষাচ্ছে সচ্চিত করে আমি নিয়ে যাব জানিতে বিবাহ দিতি এই যতই দুঃখ কষ্ট হোক না কেন আমি লখাই কি সুন্দরী ভাবি আমি বর সাজিয়ে দেব ওগো আমার স্বর্গীয় মাতা পিতা তোমরা অদূর হইতে আমার লখাই কি দুই হাত তুল আশীর্বাদ করিও যেন লখাই বিবাহ করি ফিরে আসতে পারে এই চম্পল রাজপ্রাসাদে কে কোথায় আছিস বাবা লক্ষ্মীধর কে পাঠিয়ে দে প্রণাম পিতা আশীর্বাদ করি লখাই ওরি লখাই বলো বাবা আজ হচ্ছে তোর শুভ পরিণতি তাই তো এই শুভ পরিণতির দিন আমি তোকে কথাই নিয়ে যাব জানিস বাবা কথাই নিয়ে যাবে বেশ আমি বলবো তুই কর্ণপাত করে শ্রবণ করি বেশ বাবা ও কি চলো রে মা মুকুট
না বাবা ওই মুকুটি আমার মস্তকে পরিধান করে দিও না এই মুকুট তোর মস্তকে পরিধান করে দাও না বাবা কেন রে আমি যে ওই মুকুটি দেখে বড় ভয় পাই ভয় পাস হ্যাঁ বাবা ওরে হত কেন ওই ভয় পাস মুকুট দেখে ওই আমার মুকুট দিও না क्या मुकुट मुकुट मस्तके परिधान करे सुंदर माल्यखानी तर गली परिधान कर चाहिए तो क्या हरा दे
सज्जित कर लघु जाते रूप धारण कर বসে রয়েছি তোকে ভয়ভীত করে এই চম্পলা রাত পরে রাখতে চাই এই চম্পক শ্রী মনে চাল সৌদা ভরে উঁচু মাথা নিচু করতে চাই যতই ছলনাময় হ যতই দ্বিপুত্র অষ্টলঙ্কার রূপ ধারণ কর এই চাল সৌদা কর তোর চোখ আমি না বুঝি তোর চোখের আড়াল হইতে চাল সৌদা কর सुंदर भावे सजिए लखाई चे देखो बाबा हमारी